হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু আর নিউ ব্লগ। আশা করছি প্রত্যেকে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে বাইরে পুরো অন্ধকার, এখন বাজে সকাল 11টা, কিন্তু বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসছে কারণ বৃষ্টি নেমেছে সকাল থেকেই আজকে। এখন সকাল 11টা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে বিকেল 4টে-5টা হয়ে গেছে আর কি, এরকম ওয়েদার। আর ওইদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। সকালে ও খাওয়া দাওয়া করে ডিউটিও চলে গেল। তারপর হচ্ছে বাবুকেও স্নান টান করিয়ে দিলাম। এবারে আমি করবো ব্রেকফাস্ট। এখন আমার ব্রেকফাস্ট হয়নি। এই যে টাকলু খেলা করছে। টাকলু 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 টাকলুর সামনে এটা কি রাখা আছে? বাতাবি লেবু মাখা। টাকলুর দিদি এখানে বসে করছে, আর বললাম না। টাকলু জামাটা ভিজিয়ে ফেলেছে এই যে সামনে। এখন আবার জামাটা চেঞ্জ করে দেবো, এটা পরিয়ে দেবো। জামাটা চেঞ্জ করে দেবো। তোরা খাবি না এটা? 1 ঘন্টা হয়ে গেল মাখানো। ঘন্টা কোথায় গেলি? বৃষ্টিতে শুনতেও তো পাবে না, এত আওয়াজ হচ্ছে। ও পুরো এখন রিল্যাক্সে কথা বলতে পারে। এনে চুরি কর। এই বাবা দাঁড়া দাঁড়া, একটু জামাটা তো ভিজে গেছে, একটু দাঁড়াও। আচ্ছা, ফোনটা কি ছোটদের জিনিস? ফোনটা তো বড়দের জিনিস। তুমি কেন ফোনটা নেবে এখন, বলো তো, বলো। বাই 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 বাই। বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, ওই যে ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। কিচ্ছু শোনা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে। মিনি কোথায়? মিনি মিনি কোথায় গেল? তো আমি এখন যাবো স্নানে। আর টাকলু স্নান হয়ে গেছে, এবার আমি করবো স্নান। মানে ও হওয়ার আগে অনেক ঘোরা হতো, এখন আর যাওয়া হয় না সেভাবে। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 1.5 বছর মতো যে কোথাও বেরোয়নি। তো দেখি একটা ছোট ট্রিপের প্রোগ্রাম হচ্ছে, মানে প্ল্যান হচ্ছে। তো যদি যাই তোমাদের অবশ্যই জানাবো। এখন ওর সামনে আমি একদম ফোনই বের করতেই পারি না, এত নেশা হচ্ছে ফোনের। ফোন আসলেই ওকে ফোনটা দিতে হবে, কিছুতেই হবে না। আমি ফোন স্পিকার দিলেই ওর ফোন দিতেই হবে ওকে, যে কারণে আমি ফোনটা এখন সাইলেন্ট করে রাখি। তো এখন আর স্নান খাওয়া হয়ে গেছে, ওই জন্য ঘুম পেয়ে গেছে। তো আবার পরে কথা বলছি। তো বৃষ্টিটা থেমে গেছে, তো এখন যাবো আমি স্নানে। কারেন্ট ছিল না, কারেন্ট চলে গিয়েছিলো। আর অনেক কিছু জিনিসপত্র আছে, এগুলো সব এসছে, এগুলো তো আজকে খুলবো, কালকে খুলবো, করে আর খোলা হচ্ছে না। তো আজকে ওগুলোকে খুলতে হবে, খুলে দেখতে হবে কোনো প্রবলেম আছে। তো স্নান টান করে নিয়ে তারপরে এগুলোকে আনবক্সিং করবো। তো এখন বসেছি লাঞ্চে। তো আজকে লাঞ্চে আছে বেগুন ভাজা, আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে তরকারি, আর আছে আলু দিয়ে পেঁপে দিয়ে শিঙি মাছের তরকারি, আর কালকের একটু চিকেন ছিল রাতে, ওটা আছে। পায়ের কাছে বসে আছে নিন্নি, ওর খাওয়া হয়ে গেছে। তো আমি খেয়ে নিই, ওই জন্য। ঘটনা হচ্ছে যে এই যে হাতে রিমোট, টিভিটা ওইদিকে বন্ধ, সেই কারণে হচ্ছে এই কান্না, তাই তো? টিভি সুইচটা দিয়ে যা। ওই জামা প্যান্টগুলো এখন ভাঁজ করতে হবে। কি আছে বলো? টাকলু টাকলু পুরো বাইরে বৃষ্টি হচ্ছে এখন বিকেলবেলা বাইরে বৃষ্টি হচ্ছে, তাই তো? এই টাকলু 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 কোথায় যাচ্ছ টাকলু? আহো, কি খাচ্ছ তুমি? কি টাকলু এখন ওই যে ওই টর্চটা দেখেছে, ওইখানে যাবে। টাকলু টাকলু কি টাকলু টাকলুর এখানে একটা মশা কামড়েছে। টাকলু
ডাকলো ডাকলু আর চুলে লাগে চুল ছাড় আগে। তো একটু স্টেশনে যাব, ওখানে শাক টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে, এখানে দাঁড়িয়ে আছি দেখি। তো এই যে দেখতে পাচ্ছি আমি টোটোতে উঠে গেছি, তো আমার সাথে চলো বেশ স্টেশনের দিকে যাচ্ছি এখন। 30 টাকা, তাই তো? হ্যাঁ। এই ছোটটা নিয়েছি। হ্যাঁ, একটা পনির টিক্কা, একটা চিকেন বার্গার, একটা রেড ভেলভেট। এবারে বাড়ি ফিরছি, সব বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে। বাজার থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, তো অনেক জিনিসপত্র ছিল যে কারণে আর আমি ব্লগ করতে পারলাম না, অনেক ভারী হয়ে গিয়েছিল ব্যাগ। তো মিয়ামোর থেকে ভাবলাম মিয়ামোরে ঢুকে কিছু খাবো, তো ভাবলাম বাড়িতে নিয়ে যাই, সবাই মিলে খাবো একসাথে, তো ওই জন্য টিক্কার একটা আইটেম কি বেশ, এর ভেতরে পনির টিক্কা এই ধরনের কিছু, আর এটা হচ্ছে চিকেন বার্গার, এটাও অর্ধেক খেয়ে আমার জন্য রেখেছে। আর একটা এনেছি আপেল, মানে ফল টলগুলো এনেছি, আর শাক এনেছি মায়ের জন্য, কুলেখাড়া শাক, ওটাতে ভীষণ মানে রক্ত হয় আর কি, খুব ভালো কাজ হয় ওটাতে। আর কি আনলাম, আর বিস্কিট এনেছি, আম, এই সমস্ত, আর তেমন কিছু না। ও আর 3টে জিনিস কিনেছি, তাও দেখাচ্ছি। রথের মেলা হয়েছিল, তো সেই মেলাগুলো এখনও ওঠেনি, তো সেখান থেকে এই বাড়িটা কিনলাম এটা। আর হচ্ছে এই যে চা খাওয়ার জন্য এই কাপটা কিনেছি। আর একটা যেন কি কিনলাম, আর এই ডালের কৌটোটা কিনেছি, একটু ছোট হয়ে গেছে কিন্তু ঠিক আছে। এগুলো সব 40 টাকা করে নিয়েছে। বললাম তো যে সাইডে সরে বসো। পুরো গেছে বিস্কুট। এইটা বের করেছি প্যাকেট থেকে, মা বলছে যে এটা স্কচ ব্রাইটের মতো লাগে, মানে এরকম লাল লাল একটা স্কচ ব্রাইট হয় না বাসন মাজা যেগুলো আর কি, সেটার মতো লাগছে। পার্সেলগুলো অনেকদিন ধরে এসছে আর কি ফার্স্ট ক্রাই থেকে, এগুলো খোলা হচ্ছে না, আজকে কালকে করতে করতে খোলা হচ্ছে না, তো ওগুলো এখন খুলি। তো কী কী এসছে আমি দেখাচ্ছি তোমাদের। হচ্ছে ফোল্ডেবল বেবি বিব, মানে হচ্ছে সেই গলায় মানে ভাত টাত খাওয়ালে গলায় ফলায় লেগে ঠান্ডা লেগে যায়, তো এটা হচ্ছে সিলিকনের, মানে জলটা দাঁড়াবে না। এই যে এরমভাবে পরানো হবে, ভালো মেটেরিয়ালটা ভালো, মানে ওয়াশেবল যেহেতু, সেহেতু খুবই সুবিধা আর কি, কোথাও ট্রাভেল করার ক্ষেত্রেও সুবিধা। জাস্ট এরম পরিয়ে ক্লিপ দিয়ে দাও, পেছনে যে ক্লিপের অপশান আছে, ছোট বড় করা যাবে, এটা 4টে ক্লিপের অপশান আছে এরকম। এখানে যদি যা খাবে সেগুলো পড়লো, ভালো বেশ সুন্দর। তো এটা একটা গেল, তো এটা দামটা ঠিক আমার মনে পড়ছে না কত নিয়েছিল, যাই হোক তারপরটা দেখি কি আছে।
এটাতে আছে ওয়াইপস তিনটে প্যাকেট আছে। এগুলো হচ্ছে মিমির 3টে প্যাকেট। তো এই 3টে আমি খুব ভালো একটা অফারে পেয়েছিলাম। সে আছে ফার্স্ট ক্রাইয়ের জামা প্যান্টের কোয়ালিটিও খুব ভালো হয়। ফার্স্ট ক্রাইয়ের মানে বেবি হাগ থেকে ম্যাক্সিমাম জামা প্যান্টগুলোই আমি কিনি। একটু টাইট, ও আচ্ছা এটাতে আছে তো, এটাতে আছে এই যে ক্লিনজার, মাল্টিপারপাস ক্লিনজার। এটা দিয়ে বাচ্চার খেলনা, বাচ্চার হচ্ছে কী বলে খাবারের জিনিস, খাবারের পাত্র সব ধোয়া যাবে। লেখাই আছে এখানে ফিডিং বোতল, তারপর হচ্ছে এখানে আছে কি বলে বিভিন্ন রকম খেলনা, সবজি, সব খেলনা ধোয়া যাবে। তো এটা নিয়ে আসি। তো আর একটা জিনিস আছে, এটা দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিড করে সে কারণে এটা হচ্ছে ফিলিপসের ব্রেস্ট পাম্প। দেখাচ্ছি, নিয়ে আসুন আমার ওই ঘরে আবার ও কাটছে। ওই দেখো এটাই ছিল। আর যদি পারি আমি দামগুলো বলে দিচ্ছি, দাঁড়াও, কারণ আমার ফোন থেকে অর্ডার দেওয়া ছিল না, ওর ফোন থেকে অর্ডার দেওয়া ছিল। আর একটা প্যাকেটও আছে, তো ওইটাতে দেখছি আর কি। ও এইটা 4টে অর্ডার দেওয়া ছিল, তো একসঙ্গে 3টে এসছে আর একটা আলাদা এসছে। এই যে আর এসছে। আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে 1 প্যাকেট প্যাম্পার্স, ওটা তো ইউজ করা শুরু করে দিয়েছি। এই আর কিছু আসেনি। বাইরে গিয়ে চা খাওয়া হয়নি, ব্যাগটা যেহেতু খুব ভারী ছিল, এখন একটু চা খাবো। তো ওকে খাওয়াতে বসেছি 9:30, এখন টাইমটা দেখাচ্ছি দাঁড়াও, এখন বাজে 10:45, 1.5 ঘন্টা হয়ে গেছে। মানে বাচ্চাদের খাওয়ানো মানে ধৈর্যের পরীক্ষা, তাই তো? খালি গায়ে হাসে দুষ্টু। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট আবার পরের ব্লগে দেখা হবে। তো গুড নাইট। আর কিছু যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো বাই, টাটা।